আমরা হলাম এমন বাঙালি যে আমরা আমাকে ইচ্ছাক বেশি প্রাধান্য দিই। আসসালামু আলাইকুম, সবাই কেঙ্কা আছেন? তো আমি আমার নগার ভাষায় আজকাল রিলটা বানানো। তো আমরা আজকাল স্বপ্ন থেকে এই যে বেনজিয়াম হাঁস নিয়ে এসেছি, অনেকদিন যাবত হাঁসটা খাওয়া মনে হচ্ছিল, তো এই তো নিয়ে আসা হয়ে গেছে। অনেকদিন বলতে বেশি দিন হয়নি, তো হাঁস কাটার পরে তো হাঁসটা দেখতে তো ভালো লেগেছিল। আর এখানে আম্মু আম্মু তো এটি হচ্ছে ইলিশ মাছ কাটিচ্ছে, পরিষ্কার করেছে। ইলিশ মাছ আজকাল একটু ছোট ছোট হয়েছে, তারপরও রান্না করলে আপনাদের সাথে ভিডিও অবশ্যই শেয়ার করব। তো এই তো হাঁস তো কাটছে, হাঁস দেখে তো ভালোই লাগিচ্ছে, রান্নলে কেমন হবে সেটা আল্লাহ জানে। তো রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা পাশে থাকেন। তো আজকের ব্লগ এতটুকুই, দেখা হবে পরের ব্লগে। আসসালামু আলাইকুম।